Yes, this is Mohammad Enamul Chaudhary. Welcome to my YouTube channel Explore Radar. সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা জিনিস আমি শেয়ার করব, সেটা হচ্ছে কিভাবে আপনার বাইকে অ্যাকশন ক্যামেরা সেট আপ করবেন। সো সেটা আমি আপনাদেরকে দেখাবো। যারা আপনারা মোটর ব্লগিং রিসেন্টলি করবেন বা করতে চাচ্ছেন, যে আমি নেক্সট একটা বাইক কিনে তারপরে ভাবতেছি যে মোটর ব্লগিং করব। সো আমি যতটুকু সাধ্য মতন আজকে আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো যে মোটর ব্লগিং করতে আপনার কি কি অ্যাকশন ক্যামেরা লাগে। হ্যাঁ, ওকে। তারপরে কিভাবে হেলমেটে মাউন্ট করবেন, তারপরে কিভাবে আপনি আপনার 3.5 mm জ্যাক কিভাবে সেট আপ দেবেন। সো অল এভরিথিংস আমি আপনাদেরকে দেখাবো। সো চলুন আমরা আপনাদেরকে দেখাই। আর তার আগে বলে নিই, যারা এখনও নতুন আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, সো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আমরা ভিডিওটা শুরু করি। ওকে, লেটস গো। অ্যাট ফার্স্ট হচ্ছে আপনাকে একটা ভালো হেলমেট কিনতে হবে। নর্মাল হেলমেট হলেও হবে, আপনার বাজেটের উপর নির্ভর করতেছে। সো আপনি চাইলে মার্কেটে অনেক ধরনের হেলমেট আছে, যে কোনো একটা পারচেস করতে পারেন। সো নর্মালি হচ্ছে একটু ভালো দেখে পারচেস করাই ভালো, যেহেতু সেফটির একটা ব্যাপার স্যাপার আছে। সো আপনি চাইলেও দেখা যাচ্ছে যে খারাপটা নিতে পারবেন না। সো অবশ্যই একটু ভালো মানের হেলমেট ক্রয় করার চেষ্টা করবেন। অ্যাট ফার্স্ট আমি এই হেলমেটটা হচ্ছে আমি অনেক আগে কিনছিলাম, যখন আমি ডিসকভার চালাতাম তখন। সো এটাই আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে আরেকটা হেলমেট আছে ওই এটা এটা হচ্ছে আমি আমি এটা হচ্ছে নেগেটিভ অ্যান্ড পজিটিভ আটা। হ্যাঁ, এটা হচ্ছে একবারে ডাইরেক্ট এর সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। সো আপনারা চাইলে এভাবে এই মাউন্টটা নিয়ে এখানে নেগেটিভ অ্যান্ড পজিটিভ আটা দিয়ে এভাবে আপনারা মাউন্ট করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে লাইফ ওয়ারেন্টি, এটা কখনো উঠবে না। সো আপনারা চাইলে এভাবেই করতে পারেন। আপনি এই আটাটা পাবেন হচ্ছে আপনার স্যানিটারি যে সকল দোকান আছে, সেখানে গেলে নেগেটিভ এবং পজিটিভ আটা চাইলে এবারে দিয়ে দেবে। এর দাম নেবে হচ্ছে আপনাকে কত, 60 টাকা থেকে 70 টাকার ভিতরে। সো আপনারা এইভাবে, এখানে একদম প্লাস্টার হয়ে গেছে। হ্যাঁ, এখানে তার উঠবে না, এটা ভাঙতে হবে তারপর এখানে উঠবে। আর এখানে অবশ্যই ডিসকালার হয়ে যাবে। আমি ওই হেলমেটটাতে দেখাচ্ছি। ওকে, এই যে এটা, এই হেলমেটে দেখাবো। আর এটা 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 আপনাকে কিনতে হবে। বিভিন্ন বাইক অ্যাক্সেসরি শপে এটা পাবেন। সো এটার দাম নেবে 600 টাকা। এই দেখেন, এইভাবে আপনি এইভাবে লাগাবেন, লাগিয়ে এখান থেকে এভাবেই করবেন। যে জাস্ট মিনিট, এভাবে এখানে এভাবে লাগালে হবে। এই যে অলরেডি মাউন্ট হয়ে গেছে। হুম, তারপরে যে বেল্ট আছে, বেল্ট এভাবেই করে দিলে পারে না। ওকে, তারপরে এখানে আপনি হচ্ছে এই যে আমার গোপ্রো গোপ্রো যেভাবে এখানে সেট আপ দিয়ে দিলে হয়ে যাবে। ওকে, দ্যাটস এই যে এরা গুড। এই যে হয়ে গেছে মাউন্ট। এই যে নর্মালি একদম ইজি, একদম টোটালি একটা ইজি সেট আপ আর কি, কোনো ঝামেলা নাই। ওকে, যেভাবে সেট আপ করবেন একবার হয়ে গেছে। এখন চলুন আমি দেখাচ্ছি। আপনি গোপ্রো 9-এর যেটা আছে অডিও জ্যাক, যে সেটা আছে, আর যে মাউন্টটা, ও দেখা ক্যামেরাটা কীভাবে করতে হয়, আমি এটা খুলি। এই যে মাউন্টটা আপনি ক্যামেরা কিনলে পরে আপনার যে মাউন্টটা ক্যামেরা বক্সের ভিতরে থাকবে, তারপরে যে এটা গোপ্রো। সো এই যে গোপ্রোর এখানেই আছে, এই দুটো ভিতর থেকে বের করে নিয়ে, এই যে এই দুটো ভিতর থেকে বের করে নিয়ে এই যে এভাবে এর ভিতরে ইনপুট করবেন। তারপরে এই যে নাট আছে, নাট দিয়ে এখানে এভাবে লাগাই দেবেন। এই যে ফাইন হয়ে গেল। ওকে, আর গোপ্রো হচ্ছে আপনার
গোপ্রোতে কিনলে কিন্তু আপনার অডিও কনভার্টারটা পাবেন না, হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা হচ্ছে গা মিডিয়া মোড নিতে হবে। এই যে মিডিয়া মোডটা এর সাথে কিন্তু সেট আপ করা আছে, আমি আপনাদের দেখাই খুলে। এই যে এটা, এই যে এটা মিডিয়া মোড, হ্যাঁ, এটা মিডিয়া মোড। এখানে আপনার দেখা যাচ্ছে যে আপনি যদি জ্যাকও ইউজ না করেন, নর্মালি আপনার হচ্ছে রাইড করার সময় একটু নয়েজ আসবে, তারপর আপনি অডিও জ্যাকটা ইউজ করলে ওটা ইউজ করলে অনেক বেটার পাবেন, হ্যাঁ। 3.5 যে জ্যাকটা, ওটা ইউজ করলে আরও স্মুথলি আপনার অডিও রেকর্ড হবে। সো এটা আপনাকে মাস্ট বি পারচেস করতে হবে। আপনি যদি হিরো 9 ইউজার হন তাহলে পরে অডিও মোডটা মাস্ট বি লাগবে। সো তা না হলে আপনার হচ্ছে অডিও রেকর্ড হবে না। সো এইভাবে লাগাবেন, এই যে জাস্ট, তারপর এখানে হালকা করে প্রেস করবেন, না হয়ে গেল। আর এর সাথে আপনার 3.5 যে জ্যাকটা, সেটা আপনার লাগবে না, তার জন্য আপনাকে 3.6 যে জ্যাকটা, সেটা আপনাকে পারচেস করতে হবে। আমার অলরেডি আছে, দেখেন এর ভিতরে, এই যে অলরেডি এর ভিতরে আপনার টোটালি, এই যে এর ভিতরে টোটাল সেট আপ করা। সো আপনারা এর ভিতর থেকে আপনি এখানে যে ফোম আছে, ফোমের নিচ দিয়ে আপনার এটা সেট আপ করতে হবে। আমি এই যে টান দিয়ে বের করছি, আবার আপনার দেখানোর জন্য কিন্তু আমি এই যে বের করছি, এই দেখেন, এই যে আমি বের করে ফেলাইছি, এই দেখেন কত বড় কট, হ্যাঁ, এই দেখেন। এই যে দেখাচ্ছি, এই যে এই দেখেন, এটা হচ্ছে 3.5 যে জ্যাকে, এখানে আপনার তিনটে দাগ আছে। এই যে এখানে একটা, দুইটা, এখানে তিনটা দাগ আছে 3.5 জ্যাকে। আর 3.6 জ্যাকে এখানে দুইটা দাগ আছে। সো আপনাকে গোপ্রো 9 হচ্ছে 3.6 যে জ্যাকটা, সেটাই আপনার কাজ করবে। 3.5 জ্যাক এটা কখনোই কাজ করবে না, করতে হবে। এবং 3.5 এবং 6 ভিতর পার্থক্য কি, আপনি দেখেন একটা জিনিস খেয়াল করেন, 3.6 জ্যাকে আপনার এখানে দুইটা দাগ আছে। 3.6 জ্যাক যেটা, এটা হচ্ছে আপনার 3.5 জ্যাক, এখানে দেখেন তিনটা দাগ আছে, আর এখানে দাগ আছে দুইটা দাগ। এটা একটু মোটা আর এটা একটু চিকন, এ দেখেন কম্পেয়ার করেন। এটা 3.5 জ্যাক আর এটা 3.6 জ্যাক, এ দেখেন। সো আপনাকে এটা নিলে হবে, এটা নিয়ে এটা একটা কনভার্টার লাগবে। এটা 3.6 জ্যাক যেটা, আর এটা 3.5 জ্যাক। এই যে এইভাবে এর ভিতরে প্রেস করে দিলে, এই যে সো এটা হচ্ছে আপনার এই যে এখানে, এই যে এখানে যে আছে প্রেস আছে, এই যে এই পুটের ভিতরে ইনপুট করে দিলে পারে আপনার হচ্ছে এই যে হয়ে গেল। সো আমরা এখন হচ্ছে একটু বাইরে যাব, বাইরে যে হচ্ছে এর সাউন্ডটা আপনাদেরকে আমি শোনাই, ঠিক আছে? চলুন আমরা একটু বাইরে যাই, এর সাউন্ড কোয়ালিটিটা কিরকম সেটাও আমি আপনাদেরকে দেখাবো বা আপনাদেরকে শোনাবো। সো চলুন আমরা একটু বাইরে যাই, সাউন্ডটা টেস্ট করে আসি। রোডে এত গাড়ি কেন? ইস্তানবুলে তো গাড়ি। হ্যালো হ্যালো হ্যালো, আপনারা কি শুনতে পাচ্ছেন? আরে হ্যালো হ্যালো, মাইক্রোফোন টেক্সটি 1 2 3 3 2 1। হ্যালো গ্যাস, তার সামনে যাই। আসলে নতুন ক্যামেরা তো, আজকে প্রথম আমি রেকর্ড করতেছি, জানি না কিরকম হবে। হ্যালো
Hey guys, this is Mohammad Enamul Chaudhary. Welcome to my YouTube channel Explore Radar. Guys, আজকে হচ্ছে গা আমি নতুন একটা ক্যামেরা কিনেছি, সেটা হচ্ছে গা হিরো 9 গোপ্রো। সো আমি সাউন্ড টেস্ট করতে এসেছি, বাট জানি না কেমন হবে। আর অবভিয়াসলি ভালো হওয়ার কথা, যেহেতু গোপ্রো, এর সাউন্ড কোয়ালিটিটা আই থিঙ্ক অনেক বেটার হবে। সো গ্যাস দেখতে পারলেন যে সাউন্ডটা কিরকম ছিল, মাস্ট বি ভালো ছিল। আর এই ছিল আমার হচ্ছে আপনার হেলমেটের সাথে কিভাবে ক্যামেরা মাউন্ট করবেন, সেটা হলো বেসিক একটা ধারণা দিয়ে দিলাম। সো আপনারা যারা মোটর ব্লগিং করবেন বা করতে চাচ্ছেন, অবশ্যই ভিডিওটা তাদের জন্য হেল্পফুল হবে। সো আমি এখনই ভিডিওটা এখানে ক্লোজ করছি। আর আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও নতুন আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা হিট দিয়ে দেবেন, যাতে আমি পরবর্তী যদি কোনো ভিডিও আপলোড করে থাকি সো তার নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যাবেন। সো এখানেই বিদায় নিচ্ছি। বেস্ট, লাভ ইউ অল, বাই বাই।